সাউন্ড এডিট করা শিখুন এই ভিডিও থেকে। সুন্দরভাবে সাউন্ড এডিট করতে পারবেন, ভয়েস চেঞ্জ করতে পারবেন, চিকন মোটা বা ডাবল কণ্ঠ সব করতে পারবেন। প্লে স্টোরে চলে যান, এখান থেকে প্লে স্টোরে এসে সার্চ বক্সে চলে যান, এখানে এসে সার্চ করুন BANDLAB Bandlab অ্যাপসটি ডাউনলোড করুন। এখান থেকে অবশ্যই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের সাউন্ড বানাতে পারবেন, কম বয়স বেশি বয়সের কণ্ঠ আপনারা সেট করতে পারবেন এই সফটওয়্যার থেকে। এখান থেকে ইফেক্ট করা আছে, ক্লিক করলেই আপনার সাউন্ড চেঞ্জ হয়ে যাবে। এর জন্য এখানে এটা ডাউনলোড করে নিন। ডাউনলোড হয়ে গেলে এখানে এনেবল ক্লিক দিন, তারপরে ওপেন ক্লিক করবেন। এখন এটা ওপেন করে নিন। এই সফটওয়্যারে অনেক ভালো সাউন্ডের কাজ করতে পারবেন, আপনার সাউন্ডগুলা ঠিক করে নিতে পারবেন। এখানে এসে সবগুলা সিলেক্ট করে দিন। সিলেক্ট হয়ে গেলে নেক্সটে ক্লিক দিন। এরপর এখানে যেগুলো আসবে এই সব লেখাগুলাই আপনি সিলেক্ট করে নেবেন, সম্পূর্ণ সিলেক্ট করে নিন। একটা একটা করে ক্লিক করে সব সিলেক্ট করবেন। এরপর আবার নেক্সটে চলে যাবেন, সব সিলেক্ট করে নেক্সট করলাম। দেখেন এখানে নেক্সট হয়ে যাবে। এরপর আবার নেক্সট। এখন আপনি ইচ্ছা করলে প্লাস চিহ্ন ক্লিক করে এখান থেকে অডিও সিলেক্ট করে নিন আপনার মেমোরি থেকে। যে অডিওটি কাজ করবেন সেটা নিচে প্লাস চিহ্ন থেকে ওপেন করলেই কিন্তু আপনার মেমোরি পেয়ে যাবেন। সেখান থেকে সিলেক্ট করে ওপেন করবেন, আপনার অডিওটি এখানে ওপেন হয়ে যাবে। এখন বাম সাইডের নিচে এটা ক্লিক করলে আপনার এরকম ইফেক্টের কাজগুলো চলে আসবে। এখান থেকে বাড়িয়ে কমিয়ে আপনি ইফেক্টগুলো চেঞ্জ করতে পারবেন। সাউন্ড ইফেক্ট, এখানে সাউন্ড পরিবর্তন আসবে, আপনি ক্লিক করে দেখে নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে পরিবর্তন করা হচ্ছে। এভাবে আপনারা পরিবর্তন করে সাউন্ডের কাজগুলো করেন। নিচে লাল বাটন রেকর্ড, আর লাল বাটনের ডান সাইডে প্লে বাটন। আপনি প্লে করে তারপর ইফেক্টে ক্লিক করে করে চেঞ্জ করবেন, সাউন্ডগুলো বুঝতে পারবেন যে আপনার চেঞ্জ হচ্ছে। নিচে যে ছবির মতো আইকনগুলো এখানে ক্লিক দিলেও আপনি চেঞ্জ করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি এক একটা এক এক রকম হয়ে যাবে। আপনার যেটা ভালো লাগে করে সেভ করে নেবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল বাটন ক্লিক করে শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ।